Hello everyone, assalamu alaikum. Welcome back to online English class. My dear learners, how are you all? Hope you are fine. I'm your Mansoora ma'am. Today I want to discuss unit 7, people who stand out. Do you know the picture? Who is he or who is he or who is she or who is he? Yes. Tumra bolte parbe tara kara? He is Shilpacharya Joinul Abedin and he is Partha Pritam Majumdar and she is Mother Teresa and he is Steve Jobs, the father of Apple. Now I will discuss the outcomes and then I will translate the text into Bangla. Learning outcomes. After we have started this unit, we will be able to read and demonstrate the understanding text through silent reading, ask and answer question, listen to an audio text for specific information, write a dialogue, learn some new word meaning, demonstrate, pradarshan, by pradarshan kora, verb, prokat kora, spashto kora, famine, durbhikkho, noun, durbhikkho, dearth, scarcity, faculty, onushad, kaj korar khomota, karjo khomota, consider, bibichonak, athaba bibichona kora, bhebe dekha, hishaber moddhe ana, confidence, atmobishwash, confidence, credit, dependence, pioneer, agrogami, agrodut, pothikrit, pravartok, tribute, shraddha, Rajasya, rent, uparwala ke ba kono rashtra ke pradatto kor, devastation, dhangsho, noun, distinction, parthokko, difference, distinction, variety, dissimulation, starvation, onahar, regard, shamman, documented, notibukto, vital role, gruptupurna bhumika, source of inspiration, onuperuna rusho, characteristics, boishishto, realistic appearance, bastup jehara, oriental style, pacho shoili, art, shilpokala, scroll, pakano, pakaya rakha, pishta shomuho, gotano kagoj ba, parchment, sketches, noun, noksha, porilekh, shankhipto biboron, chitrer motamoti noksha, verb hishebe hocche noksha kora, sketch, plan, plot. Lesson 1, Joinul Abedin, the great artist, and look at the picture, Joinul Abedin in 1955. Born 29 December 1914, Kishorganj, East Bengal, British India, now Bangladesh. Died 28 May 1976, age 61, Dhaka, Bangladesh. Nationality, Bangladeshi. Education, Government Art School, Kolkata, Art School, London, known for painting, drawing, and notable work hoche, tar bikkhato work gulo hoche, The Struggle, Rebel Crow, Famine Paintings, Navanno, Study of a Crow, Two Faces.
সেকশন এ ওয়ার্ক ইন পেয়ার্স অ্যান্ড ডিসকাস দ্য ফলোয়িং কোশ্চেন্স, তোমরা পেয়ার্স করে এবং এই কোশ্চেনগুলো ডিসকাস করবে। ওয়ান, ডু ইউ নো দিস পার্সন, তোমরা কি জানো যে এই পার্সন এই ব্যক্তিকে, ওয়াই ইজ হি ফেমাস, অ্যান্ড টু, ক্যান ইউ নেম সাম অফ হিস ওয়ার্ল্ড ফেমাস স্কেচেস, এবং তুমি বলতে পারো যে তার কিছু ওয়ার্ল্ড ফেমাস যে বিশ্ববিখ্যাত কিছু নকশার কথা। বি, নাও রিড দ্য টেক্সট বিলো, আনসার দ্য ফলোয়িং কোশ্চেন্স। জয়নুল আবেদিন 29 December 1914, 28 May 1976 ওয়াজ এ বাংলাদেশি পেইন্টার, এবং যে জয়নুল আবেদিনের জন্মগ্রহণ করেছে 29 December 1914 এবং মৃত্যুবরণ করেছে 28 May 1976 ওয়াজ এ বাংলাদেশি পেইন্টার, এবং তিনি একজন বাংলাদেশি চিত্রকর। হি হ্যাড অ্যান এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট, এবং তার কিন্তু অসাধারণ, এক্সট্রাঅর্ডিনারি বলতে বোঝানো হয় যে অসাধারণ ট্যালেন্ট, প্রতিভা, অ্যান্ড ওয়াজ ইন্টারন্যাশনালি, এবং হচ্ছে আন্তর্জাতিকভাবে রিকগনাইজ, স্বীকৃত ফর হিজ পেইন্টিংস, তার চিত্রের কর্মের জন্য তিনি কিন্তু আন্তর্জাতিকভাবে পরিচিত। হি বিকেম ওয়েল নন, এবং সে খুব পরিচিতি লাভ করেছিল ইন 1944 থ্রু যে কিসের মাধ্যমে, হিজ সিরিজ অফ পেইন্টিংস ওয়ান দ্য গ্রেট ম্যান মেড ফ্যামিন ইন বেঙ্গল ডিউরিং ব্রিটিশ কলোনিয়াল রুল, যে ব্রিটিশ কলোনিয়াল রুলে যে ব্রিটিশরা যখন দেশকে শাসন করতো, ঠিক সেই সময় কী হয়েছিল যে বাংলা একটা দুর্ভিক্ষ হয়েছিল এবং সেটা মানুষের সৃষ্টি ছিল। হি প্লেড এ ভাইটাল রোল ইন দ্য আর্ট মুভমেন্ট ইন বাংলাদেশ অ্যান্ড ওয়াজ দ্য ফাউন্ডিং প্রিন্সিপাল অফ দ্য গভর্নমেন্ট ইনস্টিটিউট অফ আর্টস, না ফ্যাকাল্টি অফ ফাইন আর্টস অ্যাট ইউনিভার্সিটি অফ ঢাকা, যেখানে বলা হয় যে হি প্লেড এ ভাইটাল রোল, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ইন দ্য আর্ট মুভমেন্টে, যে আমাদের যে চিত্রকর্মের যে মুভমেন্ট বা ধারাবাহিকভাবে যে মুভমেন্টগুলো হচ্ছিল, যে সেই মুভমেন্টগুলোতে সেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অ্যান্ড ওয়াজ ফাউন্ডিং প্রিন্সিপাল, যখন কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় তখন যে প্রিন্সিপাল থাকে তাকে বলা হয় ফাউন্ডিং প্রিন্সিপাল, যে তিনি কোথার প্রিন্সিপাল ছিলেন, অফ দ্য গভর্নমেন্ট ইনস্টিটিউট অফ আর্টস, নাও ফ্যাকাল্টি অফ ফাইন আর্টস অ্যাট ইউনিভার্সিটি অফ ঢাকা। হিজ পেইন্টিংস অন বেঙ্গল ফ্যামিন আর কনসিডার্ড অ্যাজ হিজ মোস্ট ক্যারেক্টারিস্টিক ওয়ার্কস, যে তার যে পেইন্টিংগুলো, চিত্রকর্মগুলো অন বেঙ্গল ফ্যামিন, যে বাংলার দুর্ভিক্ষের উপর, আর কনসিডারেড হচ্ছে বিবেচনা করা হয় অ্যাজ হিজ মোস্ট ক্যারেক্টারিস্টিক্স ওয়ার্কস, যে বৈশিষ্ট্য, যে তার যে আকার, যে বৈশিষ্ট্যগুলো, যে ধরনগুলো, সেগুলো কিন্তু প্রতিটা ফুটিয়ে তুলেছেন তিনি বেঙ্গল ফ্যামিন আর্টের মধ্যে। হিজ হোমল্যান্ড অনার্ড হিম উইথ দ্য টাইটেল শিল্পাচার্য, যে তার হোমল্যান্ড, যে বাংলাদেশ, তাকে অনার সম্মানে ভূষিত করেছিলেন, টাইটেলটা কি ছিল, শিল্পাচার্য, হচ্ছে শিল্পের গুরু, আর দ্য গ্রেট টিচার অফ আর্টস, যে গ্রেট টিচার অফ আর্টসে, যে শিল্পকর্মের যে আর গ্রেট টিচার, যে তিনি একজন বড় মাপের একজন শিক্ষক, ফর হিজ আর্টিস্টিক অ্যান্ড ভিশনারি কোয়ালিটিস, এবং তার যে কেন সেটা পেয়েছিল, যে হিজ আর্টিস্টিক অ্যান্ড ভিশনারি কোয়ালিটিসের জন্য। হি ওয়াজ এ পায়োনিয়ার অফ দ্য মডার্ন আর্ট মুভমেন্ট অ্যান্ড ওয়াজ রাইটলি কনসিডার্ড অ্যাজ দ্য ফাউন্ডিং ফাদার অফ বাংলাদেশি মডার্ন আর্ট, তাকে বলা হয় যে পায়োনিয়ার, হচ্ছে অগ্রদূত বা পথিকৃত, মডার্ন আর্ট হচ্ছে যে আধুনিক আর্টের, শিল্পের, অ্যান্ড ওয়াজ রাইটলি কনসিডার্ড, অবশ্যই তাকে বিবেচনা করা হয়েছে যথাযথভাবে, যে ফাউন্ডিং ফাদার অফ বাংলাদেশি মডার্ন আর্ট, বাংলাদেশি মডার্ন আর্টের তিনি হচ্ছেন ফাউন্ডিং ফাদার। Abedin was born in Kishorganj 129 December 1914 and he spent most of his childhood near the scenic banks of the Brahmaputra river. Ebong Joynul Abedin tini ki korechen je Kishorganj e jonmogrohon korechen ebong Kishorganj jelar pash diye kintu ekti nodi boye geche shetar nam hocche Brahmaputra river. He spent most of his childhood ebong tar shoishober odhikongsho shomoy tini kintu shekhanei otibahito korechen. নিয়ার দ্য সিনিক ব্যাঙ্কস, হচ্ছে যে মনোরম সুদৃশ্য নদীর তীরে, যে সেটা কোন নদীর তীরে, হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে তিনি তার সময় শৈশব অতিবাহিত করেছেন। দ্য রিভার অ্যান্ড দ্য ওপেন নেচার, এবং এই যে নদী এবং ওপেন নেচার, হচ্ছে যে ওপেন নেচার হচ্ছে যে বলা যায় যে প্রকৃতি,
ইন্সপায়ার্ড হিম, যে তাকে অনুপ্রাণিত করেছিল ফ্রম হিজ আর্লি লাইফ, এবং তার শৈশবটাকে কিন্তু সে সবসময় মনে করত এবং তার মনের মধ্যে সেটা সবসময় থাকতো এবং তাকে অনুপ্রাণিত করত। দ্য ব্রহ্মপুত্র লেটার অ্যাপিয়ার্ড ইন মেনি অফ হিস পেন্টিংস, এই যে ব্রহ্মপুত্র যে নদী, এই যে যখনই তিনি কোনো নেচার আঁকতেন, যে প্রকৃতির কোনো দৃশ্য আঁকতেন, তখনই কিন্তু ব্রহ্মপুত্র নদী তার কোনো না কোনো পেন্টিংয়ে অ্যাপিয়ার হতো, মানে দেখা যেত। দেখো, মেনি অফ হিস পেন্টিং অ্যান্ড রিমেইন্ড এ গ্রেট সোর্স অফ ইন্সপিরেশন থ্রু আউট হিস ক্যারিয়ার, এবং তার চাকরি জীবনে এই নদী বিভিন্ন সময় বিভিন্ন রূপে এসেছেন এবং গ্রেট সোর্স অফ উৎস ছিল ইন্সপিরেশন, যে অনুপ্রেরণার উৎস ছিল তার ক্যারিয়ারে ছবি আঁকার অনুপ্রেরণার উৎস হিসাবে এই ব্রহ্মপুত্র নদী একটি বিশেষ ভূমিকা পালন করত। অ্যাজ হিজ ট্রিবিউট টু দ্য রিভার ব্রহ্মপুত্র, হি ড্রু এ সিরিজ অফ ওয়াটার কালার। অ্যাজ হিজ ট্রিবিউট টু দ্য রিভার ব্রহ্মপুত্র, এখানে বলা হয়েছে যে অ্যাজ যেন, যে হিজ ট্রিবিউট টু দ্য রিভার ব্রহ্মপুত্র, যে ব্রহ্মপুত্র নদীকে সম্মান জানানোর জন্য হি ড্রু এ সিরিজ অফ ওয়াটার কালার, এবং সে বিভিন্ন ধরনের কিন্তু ওয়াটার কালার নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ছবি এঁকেছিল। পেন্টিংস ইন দিস রিগার্ড, ইন দিস রিগার্ড, রিগার্ড বলতে বোঝানো হয় যে সম্মান, কিন্তু ইন দিস রিগার্ড হলে তাহলে এই অর্থে ব্যবহার করা হয় এই বিষয়ে। দিস হেল্পড হিম আর্ন গভর্নর্স গোল্ড মেডাল ইন অল ইন্ডিয়া এক্সিবিশন ইন 1938, যে এটা তাকে সাহায্য করেছিল আর্ন অর্জন করতে। এখানে আর্ন কিন্তু আয় করা না, আর্ন বলতে বোঝানো হয় অর্জন করতে, সাহায্য করেছিল গভর্নর গোল্ড মেডাল ইন অল ইন্ডিয়া এক্সিবিশন ইন 1938, যে অল ইন্ডিয়া এক্সিবিশনে তাকে গভর্নর গোল্ড মেডাল পেতে অর্জন করতে সাহায্য করেছিল। দিস ওয়াজ দ্য ফার্স্ট টাইম ওয়েন হি কেম আন্ডার স্পটলাইট, এবং এটাই প্রথম সময় এবং সেই সময় তিনি কি স্পটলাইট লাইটে এসেছেন। অ্যান্ড দিস অ্যাওয়ার্ড গেভ আবিদিন দ্য কনফিডেন্স টু ক্রিয়েট হিজ ওন ভিজুয়াল স্টাইল, যে অনেক সময় দেখা যায় যে একটা অ্যাওয়ার্ড পেলে অনেক সময় অনুপ্রাণিত হয়, এবং দেখা যায় যে আবিদিন এই যে গোল্ড মেডেল পাওয়ার ফলে এবং তার নিজের যে একটা আস্থা, কনফিডেন্স, আস্থা পেয়েছিল টু ক্রিয়েট, তৈরি করতে হিজ ওন ভিজুয়াল স্টাইল, যে সে যেটা দেখে এবং সেটা সেই স্টাইলটা ফলো করতে তাকে সাহায্য করেছিল। আবিদিন গট অ্যাডমিটেড টু দ্য গভর্নমেন্ট স্কুল অফ আর্ট ইন ক্যালকাটা, নাও গভর্নমেন্ট কলেজ অফ আর্ট অ্যান্ড ক্রাফট, কলকাতা, ইন্ডিয়া। আমরা একটু লক্ষ্য করে দেখো যে আবিদিন গট অ্যাডমিটেড হচ্ছে ভর্তি হতে পেরেছিল গভর্নমেন্ট স্কুল অফ আর্ট ইন ক্যালকাটা, তখন কিন্তু নামটা ছিল ক্যালকাটা, নাও গভর্নমেন্ট কলেজ অফ আর্ট, এবং সেটা স্কুল অফ আর্ট থেকে সেটা হয়েছে কি কলেজ অফ আর্ট অ্যান্ড ক্রাফট কলকাতা, এখানে কিন্তু কে দিয়ে, কলকাতা, ইন্ডিয়া। হিয়ার হি লার্নড ইউরোপিয়ান একাডেমিক স্টাইল ফর 5 ইয়ার্স, এবং এখানে সে শিখেছিল ইউরোপিয়ান একাডেমিক স্টাইল, একাডেমিক স্টাইলে ফর 5 ইয়ার্স, 5 বছর। লেটার হি জয়েন্ড দ্য ফ্যাকাল্টি অফ দ্য সেম স্কুল, এবং পরে তিনি যে সেখানেরই একটি অনুষদে অংশ জয়েন করেন, অফ দ্য সেম স্কুল আফটার হিজ গ্রাজুয়েশন, গ্রাজুয়েশনের পরে সেখানেই কিন্তু তিনি জয়েন করেন, অর্থাৎ চাকরিতে নিযুক্ত হন। হি ওয়াজ দ্য ফার্স্ট মুসলিম স্টুডেন্ট টু অবটেইন, এবং তিনি প্রথম স্টুডেন্ট, মুসলিম স্টুডেন্ট, ছাত্র, টু অবটেইন, অর্জন করতে পেরেছিল ফার্স্ট ক্লাস উইথ ডিস্টিংশন ফ্রম দ্য স্কুল। উইথ ডিস্টিংশন বলতে বোঝানো হয় যে এমন একটি মার্ক যা তাকে কিন্তু আলাদা করে, বা পার্থক্যটা এমন যে যা তাকে অন্যদের থেকে আলাদা করে। ইন 1951 জেনারেল ওয়েন্ট টু লন্ডন টু স্টাডি এ স্লাইড স্কুল অফ আর্ট ফর 2 ইয়ার্স, এবং 1951 জেনারেল কোথায় গিয়েছিলেন, লন্ডনে, টু স্টাডি এ স্লাইড স্কুল অফ আর্ট। স্লাইড স্কুল অফ আর্টে তিনি পড়াশোনা করতে গিয়েছেন 2 বছরের জন্য।
From the dissatisfaction of Oriental style and the limitation of European academic style, যে সেই সময় কি হয়েছে dissatisfaction, যে তার ভিতরে কি হয়েছে যে একটা অতৃপ্তি ছিল for Oriental, প্রাচ্য শৈলীর যে একটা অতৃপ্তি ছিল and the limitation of the European academic style, যে ইউরোপিয়ান একাডেমিক স্টাইলে কিন্তু একটা লিমিটেশন ছিল যে অনেক সময় দেখা যায় আর্টে বিভিন্ন ধরনের নিয়ম থাকে, নিয়মের বাইরে তারা বের হতে পারে না। হি ওয়াজ অ্যাট্রাক্টেড টু রিয়েলিজম, এবং তার ভিতরে কিন্তু যে রিয়েলিজম, যে বাস্তব বাস্তবতা, এবং এই বাস্তবতাই তাকে কী করেছে অ্যাট্রাক্ট করেছে, তাকে আকৃষ্ট করেছে। আফটার হিজ রিটার্ন ফ্রম লন্ডন, এবং লন্ডনে থেকে ফেরার পরে হি স্টার্টেড এ নিউ স্টাইল কল্ড বেঙ্গলি স্টাইল, এবং সে তখন কী করেছে নতুন একটি স্টাইল এবং সেটার নাম দিয়েছে কি বেঙ্গলি স্টাইল। লেটার হি রিয়েলাইজড দ্য লিমিটেশন অফ বেঙ্গলি স্টাইল, এবং পরে কিন্তু সে উপলব্ধি করতে পারলো যে বেঙ্গলি স্টাইলেও একটি লিমিটেশন আছে, সীমাবদ্ধতা আছে। দেয়ারফর হি ওয়েন্ট ব্যাক টু নেচার, এবং শেষে কী করলেন যে প্রকৃতিতে চলে গেলেন। রুরাল লাইফ হচ্ছে গ্রামীণ জীবনে, অ্যান্ড দ্য ডেইলি স্ট্রাগলস অফ মেন টু মেক আর্ট দ্যাট উড বি রিয়েলিস্টিক বাট মডার্ন ইন অ্যাপিয়ারেন্স, যে দেখা গেলো যে সেখানে সে কী করেছে যে যখন বুঝতে পারলেন যে বেঙ্গলি স্টাইলে লিমিটেশন আছে, সীমাবদ্ধতা আছে, তখন সে চলে গেলেন প্রকৃতিতে এবং গ্রামীণ জীবনে, এবং ডেইলি স্ট্রাগলস দৈনন্দিন সংগ্রাম অফ মেন মানুষদের, অ্যান্ড টু মেক আর্ট দ্যাট উড বি রিয়েলিস্টিক, এবং সেই আর্টগুলো কী করেছে বাস্তবমুখী করেছে, রিয়েলিস্টিক বাট মডার্ন ইন অ্যাপিয়ারেন্স, এবং সে যে মডার্ন, এবং এই পিকচারগুলোকেই তিনি কী করেছেন মডার্ন ইন অ্যাপিয়ারেন্স, হচ্ছে চেহারায় বা নকশায় সে আধুনিকতার ছোঁয়া দিয়ে গেলেন। এখন কিছু আমরা তার বিখ্যাত পেন্টিং দেখি, স্ট্রাগল, রেভেল কাউ, রেভেল ক্রো, লেভারার কপল, ফ্যামিন স্কেচ। তো এখানে লক্ষ্য করে দেখো যে স্ট্রাগল, দেখো দৈনন্দিন জীবনে যে মানুষ কত কষ্ট করে বা হাল চাষ করে লাঙুল নিয়ে, সেই স্ট্রাগল যে নেচারের ভিতরে আমরা রুরাল লাইফে আমরা এই ছবিগুলো দেখি। রিভেল কাউ দেখো, রিভেল কাউটা আমরা সাধারণত দেখি, এবং রিভেল ক্রো যে বিদ্রোহী কাউ বলতে বোঝানো হয় গরু, এবং রিভেল ক্রো মানে বিদ্রোহী কাক। কাক কিন্তু অনেক সময় দেখা যায় অনেক কাক অনেক চেঁচামেচি করে, সো এখানে দেখা যায়। লেভারার কপলস যেখানে হচ্ছে যে দুইজন কপলের কথা দেখানো হয়েছে, যে দম্পতি তারা কাজ করছে, এবং ফ্যামিন স্কেচেস যে তোমাদের মনে আছে আমরা বলেছিলাম না যে ম্যান মেড যে একটা ফ্যামিন হয়েছিল যে ব্রিটিশ কলোনিয়াল রুলের সময়, তো সেই সময়কার যে দুর্ভিক্ষের চিত্র তিনি ফুটিয়ে তুলেছেন। In 1943, he painted a series of sketches on the man-made famine which had spread throughout Bengal. যে 1943 সালে হি পেইন্টেড এ সিরিজ অফ স্কেচেস, এবং অনেক নকশা তৈরি করেছেন ওয়ান দ্য ম্যানমেড ফ্যামিন, যে ম্যানমেড যে মানুষ শের সৃষ্টি যে দুর্ভিক্ষটা, সেই দুর্ভিক্ষের ছবি উইচ হ্যাড স্প্রেড থ্রু আউট বেঙ্গল, যে বাংলার বাইরেও এই ছবিগুলো কিন্তু প্রসারিত হয়েছিল। দ্য ফ্যামিন কিল থাউজেন্ডস অফ পিপল, এবং এই দুর্ভিক্ষে কিন্তু হাজার হাজার মানুষ মারা গিয়েছিল। দ্য ডেভাস্টেটিং ফ্যামিন টাস্ট হিজ হার্ট, এবং যে এই যে বিপর্যস্ত অবস্থা, যে ফ্যামিনের দুর্যোগ যে অবস্থাটা দুর্ভিক্ষের, সেটা টাস্ট হিজ হার্ট, যে তার হৃদয়কে ছুঁয়ে গিয়েছিল। হি ইউজড চাইনিজ ইঙ্ক, এবং সে সময় কিন্তু চাইনিজ ইঙ্ক, ইঙ্ক মানে কালি ব্যবহার করেছিল, ব্রাশ অ্যান্ড ড্রিউ স্কেচেস অফ দ্য ডিভেস্টেশনস অফ দ্য ফ্যামিন ওয়ান চিপ প্যাকিং পেপার, যে দেখা গেছে যে প্যাকিং পেপারগুলো থাকে না, যে আমরা অনেক সময় কিছু কেনাকাটা করার ফলে যে চিপ যে প্যাকিং পেপার পাই, সেই প্যাকিং পেপারের উপরেই তিনি কিন্তু এই ছবিগুলো এঁকেছিলেন। দ্য সিরিজ অফ দোজ স্কেচেস আর নোন অ্যাজ ফ্যামিন স্কেচেস, এবং এই যে সিরিজ অফ যে ধারাবাহিকভাবে যে ছবিগুলো এঁকেছিলেন, এবং সেগুলোর একটি পরিচিতি লাভ করেছে, এবং অ্যাজ দ্য ফ্যামিন স্কেচেস, যে দুর্ভিক্ষের নকশা বা ছবি, থ্রু দোজ স্কেচেস হি ড্রো দ্য হেল্পলেসনেস অ্যান্ড ডিপ্রাইভেশন অফ দ্য পুয়ার পিপল, এবং এখানে কিন্তু যে এই যে স্কেচ নকশার মাধ্যমে বা চিত্রের মাধ্যমে হি ড্রু দ্য হেল্পলেসনেস, এবং যে তাদের যে হেল্পলেসনেস অসহায়ত্বটা
ফুটিয়ে তুলেছেন এবং ডিপ্রাইভেশন হচ্ছে বঞ্চনা বা বঞ্চিত অফ দ্য পুর পিপুল, যে গরিবের যে কীভাবে বঞ্চিত হয় বা কীভাবে বঞ্চনার শিকার হয় সেগুলো তিনি তার এই ছবির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। দেয়ার মাইজারিস, তাদের দুর্দশা অ্যান্ড ডেথ উইদাউট হ্যাভিং ফুড, এবং তাদের যে মৃত্যু কীভাবে হয়েছিল উইদাউট হ্যাভিং ফুড, খাবারের অভাবে, সেটাও তিনি ফুটিয়ে তুলেছেন। হি পেইন্টেড দোজ স্টার্ভিং পিপল হু ওয়ার ডাইং বাই দ্য রোড সাইড, এবং তিনি আরও কিছু ছবি এঁকেছিলেন দোজ স্টার্ভিং, যারা হচ্ছে যে অনাহারে ভুগেছিল, স্টার্ভিং পিপল হু ওয়ার ডাইং বাই দ্য রোড সাইড, এবং রাস্তার আশেপাশেও কিন্তু মানুষ অনেক মৃত পড়েছিল। দিস স্কেচেস আর হিস মোস্ট রিমার্কেবল ওয়ার্কস, এবং এই যে নকশাগুলো এগুলো ছিল তার হচ্ছে যে রিমার্কেবল ওয়ার্ক, যে খুবই উল্লেখযোগ্য কাজ, উইচ স্প্রেড হিস নেম, এবং যেটা তার নাম কী করেছিল, যে স্প্রেড হিস নেম অ্যান্ড ফেম, যে তার সম্মান তার খ্যাতি কী করেছিল, স্প্রেড করেছিল, প্রসারিত করেছিল অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড, এবং পৃথিবীর বাইরে, অ্যাজ এ ফেমাস অ্যান্ড হিউম্যানিটেরিয়ান আর্টিস্ট, এবং একজন বিখ্যাত এবং হিউম্যানিটেরিয়ান হচ্ছে মানবতাবাদী, আর্টিস্ট হচ্ছে চিত্রকর হিসেবে। এভরিথিং নট ওনলি ডকুমেন্টেড দ্য ফ্যামিন বাট অলসো শোড হিস সিনিস্টার ফেস থ্রু স্কেলেটাল ফিগার্স অফ পিপল ফেটেড টু ডাই অফ স্টারভেশন, এবং সে কিন্তু অভিনয় শুধুমাত্র যে ডকুমেন্টেড নথিভুক্ত করেননি দ্য ফ্যামিন, যে দুর্ভিক্ষকে, বাট অলসো যে তিনি শো করেছিলেন, দেখিয়েছিলেন ইট সিনিস্টার ফেস, যে এর ভয়ঙ্কর রূপ, থ্রু স্কেলেটাল ফিগার্সে, কঙ্কালসার শরীর দিয়ে, অফ পিপল ফেটেড টু ডাই অফ স্টারভেশন, যে যাদের ভাগ্যে এই ধরনের দুর্দশা বা অভাবে অনাহারে যারা মারা গেছেন তাদের ভাগ্য, যে ফেটেড টু ডাই অফ স্টারভেশন, তাদেরকে তিনি তার ছবির মাধ্যমে তুলে ধরেছেন। হি ডিপেক্টেড দ্য ইনহিউম্যান, এবং তিনি চিত্রিত করেছিল যে অমানবিক স্টোরি, গল্প উইথ ভেরি হিউম্যান ইমোশনস, এবং হিউম্যান হচ্ছে মানুষের আবেগ দিয়ে, এবং সেই ছবিগুলো তিনি তুলে ধরেছিলেন। দিস ড্রয়িংস বিকেম আইকনিক ইমেজ অফ হিউম্যান সাফারিং, এবং এই ছবিগুলো কিন্তু কি হয়েছিল, আইকনিক ইমেজ অফ হিউম্যান সাফারিং। আইকন বলতে বোঝানো হয় যে প্রতিমা বা চিত্র, যেগুলো দেখলে আমরা বুঝতে পারি যে এই ছবিগুলা। সো দেখা যায় যে অনেক সময় আমরা মাদার তেরেসার কথা বলি, তখন যদি মাদার তেরেসার কথা বলার সাথে সাথে কিন্তু আমাদের দেখা যায় যে হিউম্যান, যে মানবিক যে গুণসম্পন্ন একজন পার্সনের কথা বলা হয়। দিস স্কেচেস হেল্পড হিম, এবং এই নকশাগুলো তাকে সাহায্য করেছিল টু ফাইন্ড হিস ওয়ে, এবং তার পথ বা ওয়ে উপায়গুলো খুঁজে বের করার জন্য, ইনটু এ রিয়েলিস্টিক অ্যাপ্রোচ, এবং বাস্তবসম্মত পন্থা। তোমাদের আগেই বলেছিলাম যে উনি কিন্তু ইউরোপিয়ান স্টাইলও পড়েছিলেন 5 বছর, তারপর কিন্তু লন্ডনে গিয়েছিলেন স্লেড স্কুলে, অ্যান্ড দেন কিন্তু তিনি বেঙ্গলি স্টাইলও দেখেছেন, সব জায়গায় কিন্তু তিনি লিমিটেশন পেয়েছিলেন। কিন্তু এক্ষেত্রে কিন্তু তিনি যখন এই যে নেচারে আসলেন, রুরাল লাইফে আসলেন, সেক্ষেত্রে তিনি কিন্তু কোনো লিমিটেশন পাননি। দ্যাট ফোকাস অন হিউম্যান সাফারিং, এবং এই যে আর্টগুলো, স্কেচগুলো ফোকাসড করেছিল কোথায়, হিউম্যান সাফারিং, মানুষের দুঃখ দুর্দশা, স্ট্রাগল, সংগ্রাম, এবং অ্যান্ড প্রোটেস্ট হচ্ছে প্রতিবাদ। থ্রু এ 65 ফিট স্ক্রল, যে স্ক্রল বলতে বোঝানো হয় যে কাপড়ের গছ, তোমরা দেখেছ যে কাপড়ের গছ, যে বান্ডিলগুলো যেরকম ভাঁজ করা থাকে, স্ক্রল ঠিক এরকমই, ব্যানারের মতো অনেকটা বড়। হি ডিপেক্টেড, চিত্রিত করেছিল দ্য মাস মুভমেন্ট অফ 1969, যে 1969 সালের যে গণ অভ্যুত্থানের যে ছবিগুলো তিনি সেই স্ক্রলের মাধ্যমে তুলে ধরেছিলেন। উইথ এ 30 ফিট স্ক্রল পেন্টিং কল্ড মনপুরা, এবং সেখানে হচ্ছে যে 30 ফিট হচ্ছে 30 ফিট পেন্টিং কল্ড মনপুরা, হি শোড দ্য ডিভেস্টেটিং সাইক্লোন অফ 1970, এবং তিনি কিন্তু আরও একটি ছবি এঁকেছিলেন, ডিভেস্টেটিং হচ্ছে বিপর্যস্ত, এবং সেই সাইক্লোনের ছবি 1970 সালে, অ্যান্ড দ্য সাফারিং অফ দ্য পিপল, এবং সেই সময়ের মানুষের যে দুঃখ দুর্দশা কষ্ট তিনি সেই ছবির মাধ্যমে তুলে ধরেছেন। থ্রু দ্য লেটার স্কেচ, এবং শেষের স্কেচের নকশায়, হি রিমেম্বার দ্য পিপল হু ডাইড ইন লাস্ট ক্লামিটি, এবং তিনি তার এই স্কেচের মাধ্যমে বা নকশার মাধ্যমে বা ছবির মাধ্যমে হি রিমেম্বার্ড, মনে করে
স্মরণ করেছিলেন দ্য পিপল হু ডাইড ইন দ্যাট ক্লামিটি, এবং সেই ক্লামিটিতে যে প্রাকৃতিক দুর্যোগে যে লোকরা মারা গেছে সেই ছবি তিনি তুলে ধরেছেন। In 1975, Joinul Abidin set up a folk museum at Sunargaon and a gallery in Moymenshing named Shilpa Acharya Joinul Abidin Museum. যে 1975 সালে জয়নুল আবেদিন কী করেছেন, একটি লোকো মিউজিয়াম হচ্ছে জাদুঘর প্রতিষ্ঠা করেছিলেন এক সোনারগাঁওতে, এ গ্যালারি ইন ময়মনসিং নেম শিল্পাচার্য জয়নুল আবেদিন মিউজিয়াম। যে শিল্পাচার্য জয়নুল আবেদিন মিউজিয়াম তিনি প্রতিষ্ঠা করে গ্যালারি প্রতিষ্ঠা করেছেন ময়মনসিংহে। হি বিকেম অ্যাক্টিভলি ইনভলভ ইন এ মুভমেন্ট টু প্রিজার্ভ দ্য হেরিটেজ অফ বেঙ্গল অ্যান্ড রিইন্ট্রোডিউস বেঙ্গল আর্ট ফ্রম দ্য রুটস অফ বেঙ্গলি কালচার। যে সে কী করেছে, হি বিকেম অ্যাক্টিভলি, যে সক্রিয়ভাবে ইনভলভ ছিলেন মানে অংশগ্রহণ করেছিলেন ইন এ মুভমেন্ট টু প্রিজার্ভ, যে আন্দোলনের সেটা হচ্ছে প্রিজার্ভ, রক্ষা করতে হবে দ্য হেরিটেজ অফ বেঙ্গল, যে বাঙালির ঐতিহ্য রক্ষা করতে হবে, রিইন্ট্রোডিউস, এবং তিনি আরও পরিচয় করিয়ে দিয়েছিল বেঙ্গল আর্ট, যে বাংলার আর্ট ফ্রম দ্য রুটস অফ বেঙ্গলি কালচার, যে রুট বলতে মনে বোঝানো হয় যে শিকড়, বেঙ্গলি কালচার যে সংস্কৃতির শিকড় থেকে তিনি এই যে বাংলার আর্টটাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন, রিইন্ট্রোডিউস, নতুনভাবে পুনরায় পরিচয় করিয়ে দিয়েছিলেন। হি পাসড অ্যাওয়ে 28 May 1976 ইন ঢাকা, এবং সে মৃত্যুবরণ করেন যে 28 May 1976 ইন ঢাকা, এবং ঢাকায়। সোর্স বাংলাপিডিয়া অ্যান্ড উইকিপিডিয়া, যে বাংলাপিডিয়া থেকে আমরা জানতে পেরেছি এবং উইকিপিডিয়া থেকে আমরা এটা জানতে পেরেছি। সো এখানে তোমাদের কোশ্চেনগুলো দেখো, সি হাউ ডিড জয়নুল আবেদিন বিকাম ফেমাস, হোয়াট ওয়ার দ্য থিমস অফ হিজ ফেমাস স্কেচেস, অ্যান্ড গিভ ইনফরমেশন রিগার্ডিং হিজ এডুকেশন, হাউ ডিড রিভার ব্রহ্মপুত্র ইনফ্লুয়েন্স হিজ স্কেচেস after the failure of Bengali style, which style did he adopt for his sketches, why is he called humanitarian artist? ami asha kori tumra ei answer gulo nijerai korte parbe, jodi na paro tahole amake ektu janabe, karon ami obosho tomaderke bangla meaning kore diyechi jehetu text ta, tahole tumra answer gulo khub shohoje khuje pabe. D. Why did he establish the Folk Museum at Sunargaon and Shilpacharya Joinul Abedin Museum at Moymenshing? E. Look at the pictures in the text, work in group and talk about them, and then write briefly about what each picture portrays. F. Now write a paragraph on one of the pictures in the text. If necessary, take help from Google. G. Write an email to your friend about your recent visit to a folk museum at Sunargaon. আশা করি তোমরা টেক্সটটা বুঝে অ্যানসারগুলো করতে পারবে, এবং যদি তোমাদের কোনো বিষয়ে যদি প্রয়োজন হয় রাইটিংয়ের বা হেল্প দরকার হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। অ্যান্ড হোপ ইউ এনজয় দিস ক্লাস, থ্যাংক ইউ ভেরি মাচ। ইফ ইউ ওয়ান্ট মোর ক্লাসেস ফ্রম দিস চ্যানেলস, দেন সাবস্ক্রাইব দিস চ্যানেলস। Stay home, stay safe. Allah Hafiz.